হ্যালো ভিউয়ার্স, ক্রিয়েটিভস হ্যান্ডস চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো চায়না ফাঁদ বা চেইন ফাঁদ তৈরি। এই যে ভিউয়ার্স, আমার হাতে প্লাস্টিকের পাইপ, এটা কটন বাডের পাইপ, সুপার গ্লু আঠা, নেইল কাট, স্টিল টেপ, প্লাস্টিকের সুতা 1 mm মোটা সুতা, এটা একবারে চিকন কট সুতা এবং কেচি রয়েছে। তো এই প্লাস্টিকের সুতা দিয়েই ডাহুক ধরা ফাঁদ, মুরগি যেটাই বলেন, অনেক কিছু, একদম মাস্টার পিস এই ফাঁদটা, একটা খুব সুন্দর ফাঁদ হবে এটা। তো আমাদেরকে 1 mm প্লাস্টিকের সুতা নিতে হবে এবং 1 ফিট মেপে কেটে নিতে হবে। প্লাস্টিকের সুতা মোটা 1 mm সুতা আমরা 1 ফিট আকারে কেটে নিব। তো 1 ফিট আকারে কেটে নেওয়ার জন্য আমরা এই কার্টুনের উপরে দাগ দিয়ে রাখতেছি, যাতে সহজেই কেটে কেটে নিতে পারি। এবং 6 সেন্টিমিটার একটা দাগ কেটে নিব। এই 6 সেন্টিমিটার দাগে আমরা চিকন কট সুতা কেটে কেটে নিব, সেটা পরে। তো যে কোনো হুইল বড়শির দোকান থেকে আপনারা এই 1 mm সুতাটা সংগ্রহ করতে পারবেন। যদি 1 mm বলে যদি তারা না চিনে, বলবেন যে 100 পাউন্ড অথবা 80 পাউন্ডের সুতা, তাহলে এটা আপনারা পাবেন। এটা সাধারণত দাম নেবে 40 থেকে 50 টাকা। আমাদের এখানে আমরা বলে থাকি লাসি। তো 1 লাসির দাম 40 থেকে 50 টাকা নেবে। তো আমরা এই যে কেটে কেটে নিচ্ছি 1 ফিট আকারে। আমরা 20 পিস ফাঁদ তৈরি করব, মানে 20টা ফাঁস হবে। তো এই যে এভাবে 1 ফিট করে কেটে নেওয়ার পরে গ্যাস লাইট জ্বালিয়ে সুতার 2 পাশেই একটু গলায়ে দেব, মানে সুতার 2 পাশে যেন একটু গোল গোল হয়। একটু হিট দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা গোল হবে। আর এখানে এই গোলটা সুতার সঙ্গে একদম ভালোভাবে আটকে থাকবে। পুরাটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি যেহেতু অনেক বড় ভিডিও, আজকের একটু ভিডিওটি বড়, তবে খুব কাজে দিবে আমি মনে করি। আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সব কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, নিজেরাই তৈরি করতে পারবেন। তো এরকম ফাঁদ আমি দেখছি অনলাইনে বিক্রিও হয়ে থাকে, 500 টাকা 600 টাকা এরকম আমি দেখছি। তো এই ফাঁদ তৈরি আপনারা করতে চাইলে আপনাদের আমি মনে করি মানে 100 টাকায় এনাফ। এই কটন বাডের পাইপগুলো, কটন বাডের 2 পাশের তুলাগুলো ফালাই দিছি এবং প্রতিটা পাইপ একদম সমানভাবে কেটে কেটে নিব। নেওয়ার পরে এই যে প্লাস্টিকের সুতাটার এক প্রান্ত এই কটন বাডের পাইপের সঙ্গে, এই আমি যেভাবে ধরছি ঠিক এভাবে ধরে এই কট সুতাটা দিয়ে সুন্দর করে আমি যেভাবে পেঁচিয়ে নিব, ঠিক সেইভাবে আপনারা পেঁচিয়ে নেবেন, তাহলে একদম সঠিক এবং সুন্দর গিট্টু আসবে। এই যে দেখেন আমি কিভাবে এভাবে সুন্দর করে পেঁচিয়ে নিব, নিয়ে শেষ প্রান্তটা কাটবো। কেটে আসলে এটা মানে বলে আমি বোঝানো, মানে কি বলবো, বুঝাইতে পারতেছি কি না জানি না। আপনারা দেখেন, দেখলেই মানে বুঝতে পারবেন। এইটা আমাদের এখানে আমি দেখছি, এটা দিয়ে বড়শির যে কাঁটা বা কল, এগুলো বাধাই করে। সো ভিউয়ার্স, আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কিছু না হলেও একটা লাইক অন্তত মানে আশা করি। আর আপনাদের জন্যই ভিডিওগুলো আসলে তৈরি করে থাকি। এগুলো কিন্তু তৈরি করার পর আমি ব্যবহার করি না, তবে এগুলো কাজ একদম 100-100 এগুলো কাজ করে। আর ব্যবহার করি না বলতে আসলে পাখি শিকার আইনত দণ্ডনীয় অপরাধ, সে কারণে এগুলো দিয়ে মানে শিকার টিকার কিছু করা হয় না।
এরকম তৈরি করে রেখেই দেওয়া হয় শুধু। এরপর আমরা যে প্লাস্টিকের পাইপ, এগুলো লেবেল পাইপ বলে, হার্ডওয়্যারের দোকানে আপনারা পাবেন। এই প্লাস্টিকের পাইপগুলো এইভাবে রিং তৈরির জন্য এরকম গোল গোল করে কেটে নেবেন কেচি দিয়ে। খুব একটা মোটাও না, আবার একবার চিকনও না। আমি যেরকম করে কাটছি এইভাবেই কেটে নেবেন। নেওয়ার পরে এই এই পাশে প্লাস্টিকের সুতার এক প্রান্তে কটন বাডের পাইপ বাঁধার পর আরেক পাশ যেটা ফাঁকা থাকবে সেইটাতে আমরা এই কট সুতাটা এভাবে পেঁচায় নিব। দেখেন ওই মানে কটন বাডের সুতাটা যেভাবে পেঁচিয়ে নিছিলাম ঠিক সেইভাবেই এখানে 4-5টা প্যাচ দিব। দেওয়ার পরেই এই গিট্টুটা তৈরি হয়ে যাবে। এই যে দেখেন, এরপর এই সামনের সুতার অংশটাতে আমরা প্লাস্টিকের পাইপের যে রিংগুলো কেটে রাখছি এইটা বাঁধবো। আর সেই রিংয়ের মানে রিং থেকে প্লাস্টিকের সুতার মাথাটা পর্যন্ত যে কট সুতার মাপ সেইটাই আসলে হবে 6 সেন্টিমিটার। এই যে দেখেন, এখন এটা মেপে দেখাবো আপনাদেরকে। এখানে একটা প্লাস্টিকের এই যে পাইপের রিং বানাইছি, এইটা এই যে দেখেন এই 6 সেন্টিমিটার এই মাপটা হবে, এটা 6 সেন্টিমিটার। আপনারা স্টিল টেপ দিয়ে মেপে এভাবে দাগ কেটে নেবেন, তাহলে তৈরি করতে অনেক সুবিধা হবে। আর এর নিচের দিকে এখানে 2টা পেঁয়াজ দিয়ে একটা গিট্টু দিবেন একবারে। আমাদের এখানে আমরা আঞ্চলিক ভাষায় বলি মরা গিরা, এই মরা গিরা এখানে দিয়ে দেব। আর এই গিট্টুটা মানে যেখানে যেখানে আমরা গিট্টু দিছি বা গিরা দিছি যেটাই বলেন, সেখানে সামান্য একটু করে সুপার গ্লু আঠা আমরা ব্যবহার করব। একটু মানে খুব বেশিও না, আবার একবারে কমও না, অল্পও না, মানে গিট্টুগুলো যাতে না ছুটে যায় সেজন্য আমরা সুপার গ্লু আঠা দিব। এই যে সুতার ব্যাটারি অংশ নীল কাঠ দিয়ে কাটেন, এই যে আমাদের একটা ফাঁস একদম তৈরি। এরকম আমরা 20টা বা 10টা বা 15টা এরকম ফাঁস তৈরি করব। এই যে সুপার গ্লু আঠা দিয়ে দিলাম, এটার খোলার কোনো সম্ভাবনা নেই, একদম এইটা টেকসই হবে, অনেক অনেক দিন টেকবে এটা। যেখানে যেখানে কট সুতা ব্যবহার করছি সেখানে সেখানে একটু করে সুপার গ্লু দিব, সবখানে একটু করে সুপার গ্লু দিব। এই যে আরেকটা ফাঁস তৈরি করতেছি, আপনারা আমি কিভাবে সুতাটা নিচ্ছি এটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে আপনারা এটা নিজেরাই তৈরি করতে পারবেন। এটা তেমন একটা কঠিন কাজ না। তো ভিডিওটা আসলে বড় হয়েছে আজকে, আমি 5 মিনিটের উপর 4 মিনিট 5 মিনিটের উপর ভিডিও দেই না, তবে আজকের এটা সম্পূর্ণটা দেখানোর জন্য একটু ভিডিওটা লং হয়েছে। আপনারা ধৈর্য সহকারে দেখলেই আর কি শিখতে পারবেন। আসলে এটা আপনাদের শেখার জন্যই আমি আপলোড করি ভিডিওগুলো। এই যে আমরা অনেকগুলোই ফাঁস তৈরি করছি, এইভাবে আপনারা তৈরি করে নেবেন। নেল কাটটা নিচে আসলে সুতা কাটার জন্যই খুব মানে ভালো হয়, নেল কাট দিয়ে সুতা কাটলে। এই যে এবার সামনের দিকে এখানে ঠিক সুতা ডবল করে নিয়ে, এই যে ডবল করে নিয়ে সুতার যেই বড় অংশটা থাকবে সেইটা দিয়ে এখানে 4-5টা প্যাচ দিয়ে বাঁধাই করে নিব। সামনে নিচে 2টা টান দিলে এখানে গিট্টুটা অনেক টাইট হয়ে যায়। এই গিট্টুটাই কিন্তু এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের কাছে তো এইটাই মানে চাওয়া, এছাড়া তো কি বলবো। এভাবে আমরা 20টা
20টাই সবচেয়ে ভালো হয়, তাহলে একটু বড় হয়। এভাবে 20টা ফাঁস তৈরি করে নেব। এই যে এই ফাঁসটা আমাদের সম্পূর্ণ তৈরি। এখন শুধু সুপার গ্লু আঠা দিলেই এটা একদম ওকে। এরকম করে আমরা 20টা ফাঁস তৈরি করে নেব। এরকম করে 20টা ফাঁস তৈরি করে নেব। নেওয়ার পরে এখন আমাদের একটু মোটা কট সুতা লাগবে। এই মোটা কট সুতাটা আমরা কি করব, প্রতিটা ফাঁসের যে কটন বাডের পাইপটা আছে সেই পাইপের ভিতর দিয়ে পার করে করে নিব। এই যে দেখেন কটন বাডের পাইপের ভিতর দিয়ে সুতাটা পার করে নিছি এবং সব ফাঁদগুলো সিরিয়াল মতো, মানে সব ফাঁদের সুতাগুলো যেদিকে রাখবেন যেন একদিকে থাকে। এই যে এভাবে কটন বাডের পাইপটা ঢোকাই দেওয়ার পরে পাইপের সামনের অংশে মানে দুই পাশেই একটা করে গিট্টু দিয়ে নিব। এই যে দেখেন ওই পাশে একটা গিট্টু দিছি, এই পাশে একটা গিট্টু দিছি, যাতে আমাদের ফাঁসটা মানে এদিক ওদিক মানে সরানোরা না করে, একদম এক জায়গাতেই যেন থাকে। এই যে দেখেন এই সামনের দিকে একটা গিট্টু, এই পাশে একটা গিট্টু, দুই পাশে দুইটা গিট্টু দিলে এই ফাঁসটা ওখানেই থাকবে, মানে এপাশ ওপাশ যাবে না। এরপর কি করব, আরেকটা ফাঁস দিয়ে আমরা মাপ দিয়ে নেব, যাতে প্রতিটা ফাঁসের পাশাপাশি থাকে, বেশি যাতে গ্যাপ না হয়। এই যে দেখেন এই যে মাপ দিয়ে নিলাম। এই যে এখানে এখন আবার একটা গিট্টু দিব, দিয়ে এই ফাঁসটা ঢুকাবো এখানে। এই যে এখানে একটা গিট্টু দিয়ে নিব, নেওয়ার পর এই ফাঁসটা মানে আরেকটা যে ফাঁস আছে সেইটা ঢুকাবো এখানে। আপনারা যদি এই মাত্র কয়েক মিনিট সময় যদি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, তাহলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। এই যে দেখেন এখানে ঢোকাই দিলাম, ফাঁসটা আমাদের তৈরি। এবার এই ফাঁসের সুতার যে সাইড, এই সাইড থেকে কটন বাডের সুতাটা ঢুকাই দিব, মানে কটন বাডের পাইপের ভিতরে সুতাটা ঢুকাবো। এই যে দেখেন এই নির্দিষ্ট একটা মানে পাশাপাশি রেখে এভাবে আমরা সব ফাঁসগুলো এভাবেই মানে সাজায় নিব। কতটা বুঝতে পারছেন আমি জানি না, বা আমি কতটা বোঝাইতে পারলাম। এই যে ঠিক এভাবেই, এই যে সামনে পিছনে এইভাবে গ্যাপটা দিব, দেওয়ার পরে এভাবে আর কি সব কয়টা ফাঁস আমরা সাজাই নিব। এই যে দেখেন এখানে আবার একটা গিট্টু দিব, গিট্টু দেওয়ার পরে ফাঁসটা ঢুকাই নেব, নেওয়ার পরে আবার একটা গিট্টু, তারপর আবার একটা মাপ দিব। এভাবে আর কি সাজায় নিতে হবে ফাঁসগুলো, সব কয়টা ফাঁস এভাবে সাজায় নেওয়ার পরে একটা পূর্ণাঙ্গ মানে ফাঁদ তৈরি হবে। আর এই ফাঁদটা দিয়ে কি বলবো যে ওই সব কিছুই শিকার করতে পারবেন এই ফাঁদটা দিয়ে। একদম খুব কার্যকরী একটা ফাঁদ, 100% এটা কাজ করবেই করবে। একদম এটা জালের মতো একটা, মানে এটাতে কাজ হবেই হবে। এই যে আমাদের 3টা ফাঁস ঢুকানো কমপ্লিট। প্রতিটা ফাঁসের সঙ্গে যেন লেগে লেগে থাকে, তাহলে মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। আর যদি মাঝখানে কোনো ফাঁকা গ্যাপ থাকে তাহলে দেখবেন শিকার ওই দিক দিয়ে মানে বের হয়ে যাবে, ওই দিক দিয়ে মানে পার হবে। আর যদি প্রতিটা ফাঁসের সঙ্গে প্রতিটা ফাঁস থাকে, তাহলে শিকার আটকা পড়া বা ধরা পড়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। এজন্য প্রতিটা ফাঁসের সঙ্গে প্রতিটা ফাঁস একদম পাশাপাশি রেখে এগুলো সাজায় নিতে হবে। ভিউয়ার্স এভাবে আমরা সবগুলো এই সুতাটার ভিতর দিয়ে পার করে নিয়ে যে সাজায় নিছি। দেখেন আমাদের এই ফাঁদটা সম্পূর্ণ একদম তৈরি, ঠিক এভাবেই সাজায় নেবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।